হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবিয়া, চলে এসেছি ডিএনএস স্টোরে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের নতুন একটি প্রোডাক্ট দেখাবো, সেটা হলো কফি মেকার। এই কফি মেকারটি কীভাবে ইউজ করে এটা আমি আপনাদেরকে বলবো। তো আপনারা এই ভিডিওতে, পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। তো চলুন এটা দেখে নিন। আমরা এই প্রথমত এটা খুলবো। আমরা কোন কোন জায়গায় কী কী দিই এটা আমি বলে দিচ্ছি। আমরা এই জায়গাটায় পানি দিব, আর এখানে কফি, দুধ, চিনি দিয়ে দেব। তারপর আমরা লাগিয়ে দেব। লাগানোর পর আমরা এই জায়গাটায় অন করে দেব। তো এটা অটোমেটিক হয়ে ছেঁকে কফিটা হয়ে বের হয়ে আসবে। এটার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, CM108S। আপনারা ঘরে বসে রেস্টুরেন্টের মতো করে কফি তৈরি করে খেতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত কিউট একটা কফি মেকার। তো অসাধারণ। তো এটা তো আপনারা দেখে বলতে পারবেন না, এটা বাসায় নিয়ে বানিয়ে খেয়ে তারপর বলতে পারবেন যেটার কীরকম। আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের। তো 1 বছরের মধ্যে আগে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে এটা ডিএনএসটা ঠিক করে দেবে, আর যদি তারা না পারে আপনারা নতুন একটা পেয়ে যাবেন। এটা আপনারা চাইলেও ঘরে বসে অর্ডার করতে পারেন, আর আপনারা চাইলে ডিএনএস স্টোরে এসেও এটা নিতে পারেন। তবে ডিএনএস স্টোরের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 21, 22, 23। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।